হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। দক্ষিণ হাওয়া ইউটিউব চ্যানেল থেকে আমার পাখির রাজ্য। আমরা এখন দেখতে পাচ্ছি লুটিনো এবং অস্ট্রেলিয়ান রেইনবো পেস্ট কালার, যেটি ওরা দুজন জুটি বেঁধেছে। সবচাইতে মজার ব্যাপার হয়েছে ভিউয়ার্স, এখানে আমি 4টি পাখি দিয়েছিলাম, ভেবেছিলাম 4টি পাখির থেকে অন্তত 2টো পাখি জোড়া বাঁধবে, কিন্তু ঘটনাক্রমে দেখা গেল 4টি পাখি দুটো করেই জোড়া বেঁধে নিয়েছে। এটি আসলে খুশির একটি খবর। একটি খাঁচাতেই 2টো পাখি আসলে কোনো অবস্থাতেই জোড়া বাঁধে না, ওদের অপছন্দের একটি পাখি থেকেই থাকে, প্রতিটি খাঁচায় থাকে, একটি পাখির সঙ্গে ওদের কোনোভাবেই ম্যাচিং হচ্ছে না। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমার লুটিনো জোড়া বেঁধেছে অস্ট্রেলিয়ান পেস্ট কালার, যেটি হচ্ছে ইয়েলো টিকলি। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের পাখিগুলোর জোড়া। আমরা লুটিনোকে অন্য খাঁচায় দিয়ে দিব নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।